আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ টিভি অন নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি শাফায়াত মাহমুদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সিলেটে নূরে মদিনা অর্গানাইজেশন ইউকের উদ্যোগে সেলাই মেশিন ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। সংস্থার ভাইস প্রেসিডেন্ট মৌলভী নাজমুল ইসলামের সভাপতিত্বে ও জয়েন্ট সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম জাকারিয়ার পরিচালনায় শনিবার বিশ্বনাথের শেখেরগাঁও পুরাতন জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামিয়া মোহাম্মদিয়া বিশ্বনাথের প্রিন্সিপাল মাওলানা নুরুল হক। প্রধান আলোচক ছিলেন সিলেট লেখক ফোরাম সভাপতি নাজমুল ইসলাম মকবুল। পরে ট্রাস্টের পক্ষ থেকে এলাকার প্রায় 150 অসমর্থদের মধ্যে সেলাই মেশিন ও নগদ অর্থ প্রদান করা হয়।